वेलकम टू आवर चैनल गवर्नमेंट जॉब अलर्ट बेंगली यूट्यूब चैने अपन सकल के स्वागत। नित्य नतन चाकरी खबर पे चैनल सबसक्राइब कर बेल आइकन टीके अल कर रखते सवार आगे सकल चाकर खबर पे जा। हेलो फ्रेंड्स, गवर्नमेंट जॉब्स अलर्ट बेंगली यूट्यूब चैने अपन स्वागत। आशा कर सकले ही भलो। आज के आलोचना करब बेसिक कम्प्यूटर नहीं। विभिन्न सरकारी चाकरी परीक्षार क्षेत्र जेमन कम्प्यूटारे नलेज थका खूब गुरुत्वपूर्ण, तेम ही प्राइवेट सेक्टरगुलिर जबर जो कम्प्यूटारे नलेज थका खूब गुरुत्वपूर्ण। विभिन्न इंटरव्यूते कम्प्यूटर सम्पर्के बेसिक किछु कोश्चन करा हुए थाके, सेई सम्पर्के आलोचना करब। चलुन आजकेर भिडियोटी शुरू करा जाक। भिडियोटी शुरू करार आगे छोट्ट एकटी रिक्वेस्ट रइल, अवश्य भिडियो के एक लाइक कर देवें एवं चैनल के सबसक्राइब कर देवें। चलू भिडियो शुरू करनी। आजकल एक नम्बर प्रश्न, DBMS एर फुल फर्म कि? एखाने देखुन चारटे अपशन देवा रयेछे, एखाने कोनटी सठिक उत्तर हो जाबे ताहले चलुन देखे नी। एखाने बी एर टा सठिक अन्सार हो जाबे। डेटाबेस मैनेजमेंट सिस्टम होलो DBMS एर फुल फॉर्म। चलो नेक्स्ट क्वेश्चन टा की रोए छे शेटा देखे नेवा जाक। नेक्स्ट दो नम्बर प्रश्न टा की रोए छे देखुन, निम्नलिखित कोनटी इनपुट डिवाइस नय? एखाने कीबोर्ड, स्कैनर, माउस, प्रिंटर, एखाने चारटे अपशन देवा रोए छे। एखाने सठिक अन्सार कोनटा हबे? एखाने डी एर टा सठिक अन्सार हो जाबे। प्रिंटर हलो इनपुट डिवाइसर मध्य पड़े ना। चलो नेक्स्ट कौन क्वेश्चन रही है सेटा देखे नी। नेक्स्ट तीन नम्बर प्रश्न कि रही है, HTTP://www.discovery.com हलो एक की? एखाने देखुन चारटे अपशन देवा रही है। ये चारटे अपशनर मध्य कोनटा सठिक उत्तर होबे? एखाने हो जाबे बी एर टा, एखाने सठिक अन्सार हो जाबे, अर्थात वेब पेज एखाने सठिक अन्सार हो जाबे। www.discovery.com होलो एकटी वेब पेजर मध्य पड़े। चलो नेक्स्ट क्वेश्चन टा कि रही है चलुन देखे नी। नेक्स्ट चार नम्बर प्रश्न, कम्प्यूटारे प्रोग्रामे कोन त्रुटि बला हय? कम्प्यूटारे प्रोग्रामे कोन त्रुटि बला हय? एखाने चारटे अपशन रयेछे, चारटे अपशनेर मध्ये एखाने सठिक अन्सारटा कोनटा हबे? एखाने ए, अर्थात बाग बला हये थाके। चलो नेक्स्ट क्वेश्चनटा कि रयेछे देखे नी। पाँच नम्बर प्रश्न, कम्प्यूटारे किछु टाइप करले ता ठीक करे देखाय व्हाट फांगशन के कि बले? कम्प्यूटारे किछु टाइप करार पोरे ठीक करे देखानोर व्हाट फांगशन के कि बला हय? उत्तरटा एखाने हये जाबे सी, अटो करेक्ट। चारटे अपशनेर मध्ये उत्तरटा हबे सी, अटो करेक्ट। चलो नेक्स्ट प्रश्नटा कि रयेछे सेटा देखे नी। नेक्स्ट छ नम्बर प्रश्न, डिफल्ट रूपे कम्प्यूटारे कोन डकुमेंट की रूपे प्रिंट हय? एखानेओ देखुन चारटे अपशन रयेछे, एखाने सठिक उत्तर कोनटा हबे सेटा देखे नी। एखाने उत्तरटी हये जाबे बी, पटारी। एटी होलो डिफल्ट रूपे डकुमेंट हिसेबे प्रिंट करा हय। चलो नेक्स्ट प्रश्न कि आछे सेटा देखे। नेक्स्ट सात नम्बर प्रश्न, কিসের জন্য সিলিকন ভ্যালি বিখ্যাত? এখানে চারটে অপশান রয়েছে, সিলিকন উদ্যান, নদী উপত্যকা, কম্পিউটার সফটওয়্যার, পরিবেশ সংরক্ষণ। এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে সি, কম্পিউটার সফটওয়্যারের জন্য সিলিকন ভ্যালিটা বিখ্যাত। চলো নেক্সট প্রশ্ন কি আছে সেটা দেখে নিই। নেক্সট আট নম্বর প্রশ্নটা কি রয়েছে, নিম্নলিখিত কোন শহরটিকে সিলিকন ভ্যালি বলা হয়? এখানেও দেখুন চারটে অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হয়ে যাবে? এখানে বি এরটা সঠিক উত্তর হয়ে যাবে, বেঙ্গালুরুকে সিলিকন শহর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্নটা কি রয়েছে চলুন দেখে নিই। নেক্সট ন নম্বর প্রশ্ন রয়েছে, WWW কথাটির পুরো নাম কি? এখানেও দেখুন চারটি অপশান রয়েছে, এর মধ্যে সঠিক উত্তরটা কোনটা হয়ে যাবে? এখানে ডি এর উত্তরটা সঠিক হয়ে যাবে, ওয়াইড ওয়েব। এটি হয়ে যাবে WWW এর পুরো নাম। চলুন নেক্সট প্রশ্নটা কি রয়েছে সেটা দেখে নিই। দশ নম্বর প্রশ্নটি রয়েছে, LAN কথাটির পুরো নাম কি?
এখানেও দেখুন চারটে অপশন রয়েছে, এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে সেটা দেখে নিই। এখানে বি এরটা সঠিক অ্যান্সার হয়ে যাবে। লোকাল এরিয়া নেটওয়ার্ক হলো LAN এর পুরো নাম, অর্থাৎ ফুল ফর্ম। চলো নেক্সট প্রশ্ন কোনটা রয়েছে সেটা দেখে নিই। নেক্সট 11 নম্বর প্রশ্নটি কি রয়েছে, থিঙ্কপ্যাড নামক ল্যাপটপ ব্র্যান্ডটি কোন কোম্পানির সঙ্গে যুক্ত। এখানেও চারটে অপশন রয়েছে, এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে তাহলে? এখানে সঠিক অ্যান্সার এটা হবে, HP হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলুন নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। নেক্সট 12 নম্বর প্রশ্নটা কি রয়েছে, CUP কথাটির পুরো নাম কি? এখানে CUP কথাটির পুরো নাম কি হবে? এখানেও চারটে অপশান রয়েছে, কম্পিউটার প্রোগ্রামিং ইউনিট, কম্পিউটার প্রসেসিং ইউনিট, কন্ট্রোল প্রসেসিং ইউনিট, কন্ট্রোল প্রোগ্রামিং ইউনিট। এর মধ্যে সি এর অ্যান্সারটা সঠিক হয়ে যাবে, অর্থাৎ কন্ট্রোল প্রসেসিং ইউনিট হচ্ছে CPU এর পুরো নাম। চলুন নেক্সট প্রশ্ন কি আছে দেখে নিই। নেক্সট 13 নম্বর প্রশ্নটা রয়েছে, কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইনের সংযোগকারী যন্ত্রটির নাম কি? এখানেও চারটে অপশন রয়েছে, এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হবে? বি এরটা হলো সঠিক অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ মোডেম হচ্ছে কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইনের সংযোগকারী যে যন্ত্র সেটা হচ্ছে মোডেম। চলো নেক্সট কোশ্চেন কি আছে সেটা দেখে নিই। নেক্সট 14 নম্বর প্রশ্ন, কম্পিউটারে ব্যবহৃত উইন্ডোজ হলো একটি কি? এটি খুবই সাধারণ, জানা থাকলে অবশ্যই নিচে কমেন্ট করুন। এখানে দেখুন চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক অ্যান্সার হবে সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানান, কারণ এটি খুবই ইজি, আপনারা হয়তো সকলেই জানেন, অবশ্যই কমেন্ট করে জানান। চলো নেক্সট কোশ্চেন কি আছে সেটা দেখে। নেক্সট 15 নম্বর প্রশ্নটা কি রয়েছে, ভাইরাস মূলত এক ধরনের সফটওয়্যার যা নষ্ট করে কি? চারটে অপশান রয়েছে দেখুন, তত্ত্ব যন্ত্রপাতি প্রোগ্রাম হার্ডওয়্যার। এখানে সঠিক উত্তর কোনটা হবে? এখানে এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, অর্থাৎ তথ্য নষ্ট করে, ভাইরাস কিন্তু তথ্য নষ্ট করে থাকে। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখে নিই। নেক্সট 16 নম্বর প্রশ্ন, সুপার কম্পিউটার প্রধানত ব্যবহৃত হয় কি? অর্থাৎ সুপার কম্পিউটারে প্রধানত এগুলির মধ্যে কি ব্যবহৃত হয়, ইনপুট আউটপুট এর নিবিড় প্রেসিং এর জন্য, তথ্য পুনরুদ্ধার কাজের জন্য, বিভিন্ন গাণিতিক এবং প্রোগ্রামিং কাজের জন্য, আর সবকটি? এখানে দেখুন চারটে অপশন রয়েছে, এখানে সুপার কম্পিউটারে কিন্তু সবকটি ব্যবহার করা হয়, তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে সঠিক অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে, ইনপুট আউটপুটের নিবিড় প্রেসিং এর জন্য, তত্ত্ব পুনরুদ্ধারের কাজের জন্য, বিভিন্ন গাণিতিক এবং প্রোগ্রামিং কাজের জন্য, এই সবকটির জন্যই সুপার কম্পিউটার প্রধানত ব্যবহার করা হয়ে থাকে। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে সেটা দেখি। 17 নম্বর প্রশ্ন, কোন ধরনের ডিভাইসের মাধ্যমে কম্পিউটার ব্যবস্থার বিভিন্ন ধরনের যন্ত্রাংশ এবং ক্ষমতা যোগ করা হয়ে থাকে? এখানেও চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে চলুন দেখে নিই। এখানে কিন্তু ডি এরটা সঠিক উত্তর হয়ে যাবে, অর্থাৎ এক্সপ্যান্সিং স্লট হয়ে যাবে এখানে সঠিক উত্তর, অর্থাৎ এই এক্সপ্যান্সিং নট নামক এই যন্ত্রটি যোগ করা হয়ে থাকে। চলুন নেক্সট প্রশ্ন কি রয়েছে সেটা দেখে নিই। নেক্সট 18 নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক হলেন কি? কে কম্পিউটারের জনক? এখানে দেখুন চারটে অপশান রয়েছে, এখানে সঠিক উত্তরটা হবে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ, চার্লস ব্যাবেজ হলো এখানে কম্পিউটারের উনি জনক। চলুন নেক্সট প্রশ্ন কি রয়েছে সেটা দেখে নিই। নেক্সট 19 নম্বর প্রশ্ন কি রয়েছে, HTML কোডিং এর সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ HTML এর কোডিং এর সঙ্গে কি সম্পর্কিত? এখানে উত্তরটি কি হবে চলুন দেখি। এখানে এর অপশনটা হয়ে যাবে, অর্থাৎ নোটপ্যাড কোডিং এর সঙ্গে সম্পর্কিত। নেক্সট প্রশ্নটা কি রয়েছে চলুন দেখে নিই। নেক্সট 20 নম্বর প্রশ্ন কি রয়েছে, নিম্নলিখিত কোন শব্দে ইন্টারনেটের সঙ্গে জড়িত?
এখানে দেখুন চারটে অপশন দেওয়া রয়েছে ইন্টারনেটের সঙ্গে কোন শব্দগুলো যুক্ত। এখানে www, http, ইমেল এই তিনটে কথা প্রত্যেকটাই ইন্টারনেটের সঙ্গে কিন্তু যুক্ত। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে কিন্তু ডি এর উত্তরটা সঠিক হয়ে যাবে, অর্থাৎ সবকটি ইন্টারনেটের সঙ্গে যুক্ত। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে সেটা দেখে নিই। নেক্সট 21 নম্বর প্রশ্ন, পার্সোনাল কম্পিউটারে ব্যবহৃত নিম্নলিখিত কোন বাতান গতানুগতিক টাইপরাইটারের কিপ্যাডে থাকে না? এখানে দেখুন চারটে অপশন রয়েছে, এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে কিন্তু বি এরটা সঠিক অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ এনটার কিন্তু টাইপরাইটারের কিপ্যাডে থাকে না। চলুন নেক্সট প্রশ্ন কি রয়েছে সেটা দেখেন। নেক্সট 22 নম্বর প্রশ্ন, মোবাইল ফোনের কাজ করবার জন্য নিম্নলিখিত কোনগুলির প্রয়োজন? অর্থাৎ এই চারটে অপশনের মধ্যে মোবাইল ফোনে কাজ করবার জন্য কোনগুলি প্রয়োজন? দেখুন এতে কি রয়েছে, উপযুক্ত হ্যান্ডসেট, বিতে রয়েছে সিম কার্ড, সিতে রয়েছে হচ্ছে পরিষেবার প্রদানকারী নেটওয়ার্ক। এখানে একটি মোবাইল ফোন ব্যবহার করার জন্য কিন্তু এই সবকটিরই প্রয়োজন, কারণ একটা হ্যান্ডসেটের মধ্যে একটা উপযুক্ত হ্যান্ডসেট দরকার হয়, তার মধ্যে সিম কার্ডের দরকার হয় এবং পরিষেবা প্রদানকারী নেটওয়ার্কেরও প্রয়োজন। তাহলে এখানে উত্তর কোনটা হবে? এখানে কিন্তু উত্তর হবে ডি এরটা। অনেক সময় অনেক ইন্টারভিউর ক্ষেত্রে এরকম ধরনের প্রশ্ন করে থাকি, এটা কিন্তু ইন্টারভিউর ক্ষেত্রে খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এখানে দেখুন স্টার মার্ক দিচ্ছি, এই প্রশ্নটা করা হয়ে থাকে কারণ এটা কিন্তু খুবই একটা ধাঁধার মতো কাজ করে। কারণ সবাই হয়তো বলে দেবে নেটওয়ার্কের প্রয়োজন, কেউ হয়তো বলবে সিম কার্ডের প্রয়োজন, কিন্তু না, এখানে কিন্তু সবকটিরই খুবই প্রয়োজন একটা সম্পূর্ণ হ্যান্ডসেট ইউজ করার জন্য। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে সেটা দেখে নিই। নেক্সট 23 নম্বর প্রশ্ন, লোটাস, জাভা, ওরাকল এই শব্দগুলি কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? এখানে দেখুন চারটে অপশন রয়েছে, এতে রয়েছে টেলিকমিউনিকেশন, বিতে রয়েছে কম্পিউটার হার্ডওয়্যার, সি মিসাইল টেকনোলজি এবং ডি কোনোটিই নয়। এই তিনটে শব্দ অর্থাৎ লোটাস, জাভা, ওরাকল এই তিনটে শব্দ কিন্তু কোনোটির সঙ্গে সম্পর্কিত নয়। এখানে সঠিক অ্যান্সার হবে হচ্ছে ডি এরটা। চলো নেক্সট প্রশ্ন কি আছে সেটা দেখে নিই। নেক্সট 24 নম্বর প্রশ্ন, ইন্টারনেটের সঙ্গে জড়িত শব্দগুলি কোনগুলি? এখানে দেখুন চারটে অপশন রয়েছে, এতে রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অর্থাৎ www যার শর্ট ফর্ম, বিতে রয়েছে ওয়েবসাইট এবং হোম পেজ, সিতে রয়েছে হচ্ছে নাভিগেটর, জাভা এই সবকটাই কিন্তু ইন্টারনেটের সঙ্গে সম্পর্কিত। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? এখানে কিন্তু ডি এরটা সঠিক অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ সবকটি কথাই ইন্টারনেটের সঙ্গে খুবই সম্পর্কিত। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে সেটা দেখে নিই। নেক্সট 25 নম্বর প্রশ্ন, কম্পিউটারে ব্যবহৃত অপারেটিং সিস্টেম হলো একটি কি? এখানে দেখুন চারটে অপশন রয়েছে, কি অপারেটিং সিস্টেম সেটা দেখি। তাহলে সঠিক অ্যান্সার কোনটি হবে? এখানে কিন্তু এরটা সঠিক অ্যান্সার হয়ে যাবে, প্রোগ্রামিং যে কম্পিউটারে মূলত কাজকর্মকে নিয়ন্ত্রণ করে। অপারেটিং সিস্টেমটা কি? প্রোগ্রামিং যা কম্পিউটারের মূল কাজকর্মকে নিয়ন্ত্রণ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।